হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, বোরো ধানে ফ্লোরা প্রয়োগ করে ধানের ফলন 20-30% বৃদ্ধি কীভাবে করবে। বোরো ধানে কখন কী পরিমাণে ফ্লোরা প্রয়োগ করবেন এবং কতদিন পর পর প্রয়োগ করবেন, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ফ্লোরা বোরো ধানে ব্যবহার করলে 20-30% ফলন বৃদ্ধি পায়। তবে ফসল ভেদে ফ্লোরা ব্যবহারে 20-40% পর্যন্ত নিশ্চিত ফলন বৃদ্ধি হয়, যা কৃষক পর্যায়ে প্রমাণিত এবং সর্বজন স্বীকৃত। ফ্লোরা প্রয়োগের আগে যে বিষয়গুলো জানতে হবে। এক, ফ্লোরা ধানে কোন সময় প্রয়োগ করবেন। দুই, কতদিন পর পর প্রয়োগ করবেন এবং কী পরিমাণে প্রয়োগ করবেন, এই বিষয়গুলো ভিডিওর শেষের দিকে জানতে পারবে। তার আগে জেনে নিই ফ্লোরা কীভাবে কাজ করে। ফ্লোরা নাইট্রোবেনজিন বীজ ডাব্লু দ্বারা তৈরি। এটি এক ধরনের পিজিআর বা প্লান্ট হরমোন। ফ্লোরা একটি তরল জাতীয় বহুগুণ সম্পন্ন পণ্য, যা ব্যবহারে একদিকে গাছের শেকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বেড়ে যায়, অপরদিকে উদ্ভিদের ফুল ও ফলের ফলন বৃদ্ধি পায়। তবে একটি বিষয় মনে রাখবেন, ফ্লোরা কোনোভাবেই সরাসরি কীটপতঙ্গ ধ্বংস করে না, তবে এটি ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তবে ফ্লোরার মূল কাজ হলো ফলন বর্ধক হিসেবে কাজ করা। এখন জেনে নিই বোরো ধানে ফ্লোরা কখন প্রয়োগ করবে। বোরো ধান রোপণের 20 দিন পর ফ্লোরা প্রথম প্রয়োগ করবেন। দ্বিতীয়বার প্রয়োগ করবেন প্রথম প্রয়োগের 20 দিন পর এবং তৃতীয়বার প্রয়োগ করবেন দ্বিতীয় প্রয়োগের 20 দিন পর। অর্থাৎ ধান রোপণের 60 দিনের ভেতর 3 বার ফ্লোরা স্প্রে করবে। এখন জেনে নিই কী পরিমাণে ফ্লোরা প্রয়োগ করবে। প্রতি লিটার পানিতে 3 মিলি ফ্লোরা মিশাতে হবে এবং প্রতি শতকের জন্য 1 লিটার পানি অবশ্যই প্রয়োগ করতে হবে। আবারও বলছি, প্রতি লিটার পানিতে 3 মিলি ফ্লোরা মিশাতে হবে এবং প্রতি শতকের জন্য 1 লিটার পানি প্রয়োগ করতে হবে। অর্থাৎ 100 মিলি 30 লিটার পানিতে মিশিয়ে 1 বিঘা ধানের জমিতে স্প্রে করতে হবে। ফ্লোরা অত্যন্ত নিরাপদ একটি পণ্য, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে প্রখর রোদে ফ্লোরা স্প্রে করবেন না। এই নিয়মগুলো মেনে ফ্লোরা স্প্রে করলে 20-30% পর্যন্ত ফলন বৃদ্ধি পাবে। আর বোরো ধানে অবশ্যই ফ্লোরা স্প্রে করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।